নমস্কার বন্ধুরা, আমি সুব্রত এবং আমাদের ম্যাথস আড্ডা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা এইবার চলো নেক্সট অঙ্ক দেখো কি বলেছে। 17 নম্বর অঙ্কটা, এ ট্রেন রানিং অ্যাট দ্য স্পিড অফ 60 কিমি/আওয়ার প্রসেস এ 200 মিটার লং প্ল্যাটফর্ম ইন 27 সেকেন্ডস। তার মানে হচ্ছে যে একটা 60 কিমি/ঘন্টা গতিবেগে একটা ট্রেন, যার দৈর্ঘ্য হচ্ছে 200 মিটার, এবং সে একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে ফেললো 27 সেকেন্ডে। হোয়াট ইজ দ্য লেন্থ অফ দ্য প্ল্যাটফর্ম লেন্থ? তাহলে সেই প্ল্যাটফর্মের লেন্থটা কত হবে আমাদেরকে বের করতে বলা হয়েছে। ঠিক আছে, তো দেখো খুব ইজি অঙ্ক। প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে কি বলো? প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে হচ্ছে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যকেও অতিক্রম করতে হবে, প্লাস তাকে কিন্তু প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটাও অতিক্রম করতে হবে। তাহলে দেখো, যদি এটা আমাদের প্ল্যাটফর্ম হয় তাহলে এটাকে অতিক্রম করার জন্য ট্রেনটা নিজের দৈর্ঘ্য অতিক্রম হচ্ছে প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, তাহলে এই দুটোকে যোগ করতে হবে। ঠিক আছে, তো ট্রেনের দৈর্ঘ্য দেখো দেওয়া আছে, আমরা ডাইরেক্ট সূত্রটা করছি এস সমান ভিটি। ঠিক আছে, এবার দেখো এস মানে কি? অতিক্রান্ত দূরত্ব। তাহলে ট্রেনটাকে প্ল্যাটফর্ম অতিক্রম করার জন্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করতে হচ্ছে। তো প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আমরা জানি না, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ধরে নিলাম আমরা পি। আর ট্রেনের দৈর্ঘ্য কত দেওয়া আছে? আমাদের ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে 200 মিটার। কত দেওয়া আছে? 200 মিটার। ঠিক আছে, তাহলে আমাদের প্ল্যাটফর্মটাকে অতিক্রম করার জন্য ট্রেনটাকে এই দুটোর যোগফল অর্থাৎ 200 প্লাস পি, এতটা দূরত্ব তাকে যেতে হচ্ছে। তাহলে অতিক্রান্ত দূরত্ব মানে হচ্ছে পি প্লাস 200। বোঝা গেল? আর ভি মানে কি? গতিবেগ। তো গতিবেগ আমাদের কত দেওয়া আছে? দেখো ভি মানে দেওয়া আছে আমাদের 60 কিমি/আওয়ার। আর প্ল্যাটফর্মটাকে অতিক্রম করতে তার সময় লাগছে টি সমান কত? 27 সেকেন্ড। ঠিক আছে, এবার একটা জিনিস লক্ষ্য করো, এই যে এই এককটা সময়ের এককটা সেকেন্ড অর্থাৎ ছোট একক, এবং গতিবেগের এককটা কি দেওয়া আছে? দেখো বড় এককে দেওয়া আছে। তাহলে এই এককটাকে ছোট করতে হবে। ছোট করার জন্য আমরা কি করব? 5/18 দ্বারা গুণ করব, তাহলে এই কিমি/ঘন্টাটা হয়ে যাবে মিটার/সেকেন্ড। তো এখানে দেখো কাটাকাটি যদি আমরা করি, 6 দিয়ে 6 × 10 = 60, আর 6 দিয়ে 3 × 6 = 18, আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না, তাহলে 5 × 10 = 50/3 মিটার/সেকেন্ড। তাহলে ভি এর মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে ভি এর মানটা এখানে বসিয়ে দাও, কত? 50/3 ইন্টু টি, কত সময় লাগছে? টি সময় লাগছে 27 সেকেন্ড। তাহলে 27টা বসিয়ে দিলাম। এবার এই দেখো বাম দিকে পি প্লাস 200 যা আছে তা থাকলো, এখানে 3 দিয়ে কাটাকাটি করো, 3 নং 27। তাহলে এটা যদি আমরা গুণ করি, 5 নং কত? 45, আর একটা 0, 450। এবার দেখো আমরা পি এর মানটা বের করব। তাহলে 450টা ওই পারে আছে, আর প্লাস 200টা ওই পারে গিয়ে কত? -200। তাহলে কত হয়ে গেল? 450 থেকে যদি আমরা 200 মাইনাস করে দিই, তাহলে এখানে অ্যান্সারটা আমাদের বেরিয়ে যাবে কত? 250, তাই না? তাহলে পি সমান হয়ে গেল 250। তো পি সমান আমরা কি ধরেছিলাম? পি সমান ধরেছিলাম প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দাঁড়ালো আমাদের 250 মিটার। বোঝা গেল বন্ধুরা? ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করো, এবং চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে তোমরা প্রত্যেকটা মুহূর্তে কম্পিটিটিভ পরীক্ষার জন্য আপডেট হয়ে থাকবে। তারপর চলো নেক্সট অঙ্ক।